গুড মর্নিং। আর এখানে এঞ্জেল কিন্তু ঘুরে বেড়াচ্ছে নিজের বাড়িতে, আর আরেকদিকে কিন্তু রান্না হচ্ছে মাছ। তো সকাল সকালই রান্না চেপে পড়েছে আজকে, যেহেতু স্বরূপ তাড়াতাড়ি বেরোবে। আর এখানে এখন ম্যাডাম গেছে গোপাল দাদার সাথে গল্প করতে, তো লাইট জ্বালিয়ে না নিয়ে ও গোপালের সাথে গল্প করবে না, তার সাথে একটু পুজো নাকি ও করবে। আমাদের বাচ্চা পুরোহিত, কারোর ভাড়া লাগলে নিয়ে যেতে পারো। আর ম্যাডামের এখান দিয়ে উঠলে পরে তারপরে আমি পুজোতে বসতে পারবো। তা হঠাৎ করে ম্যাডামের মনে পড়লো যে ওর বাবা ঘরে নেই, তো সেজন্য ছাদে গেছে ওর বাবাকে খুঁজতে। আর যথারীতি ও ওর বাবাকে খুঁজে নিয়েও হাতে বগল দাবা করে নিয়ে চলেও এসেছে। আর ম্যাডাম যেহেতু সিংহাসন ছেড়ে দিয়েছে, সেই জন্য আমি বসে পড়েছি পুজোয়। আমার পুজো কিন্তু এখানে মোটমাট কমপ্লিট হয়ে গেছে, অলমোস্ট বুধবারের পুজো। আর দেখতে দেখতে চলে এসছে বিকাল, মানে স্বরূপ বেরিয়ে পড়েছে। এখন ঘড়িতে বাজে 4টে, বাইরে জমেছে বিশাল জল। আর এখন আমি বানাচ্ছি সুজি, এখন বাজে ঘড়িতে ঠিক সন্ধে 8টা। আর বৃষ্টির দিনে ঝাল ঝাল সুজি খেতে ভালোই লাগে। তো মিনি ব্লগটা এই পর্যন্তই, কেমন লাগলো অবশ্যই জানিও।